Hey friends, welcome back to my channel. আর আজকে আমরা করব একটা আনবক্সিং ভিডিও। যে আনবক্সিং ভিডিওটা হবে সেই আনবক্সিং এর বক্সটা হচ্ছে এটা এসেছে অ্যামাজন থেকে। কি এনেছি তাহলে সেটা আগে বক্সটা খুলে ফেলি, তারপর দেখা যাক কি আমরা এনেছি অ্যামাজন থেকে। সো এই আনবক্সিং ভিডিওতে বক্স কাটাকাটি ঝামেলায় আমি একটুখানি নতুন। বক্স খুলতে গিয়ে তো মনে হচ্ছে ভেঙে ফেলো বক্স। একটা সাইড গেছে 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 আর আমরা অ্যামাজন থেকে কিনেছি পিজিয়নের ওয়াটার হিটার।